নমস্কার কবি পূর্ণিন্দু লেখা কবিতা সোনার মেটেল বাবু মশাইরা গা গ্রাম থেকে ধুল মাটি খুঁজতে খুঁজতে আপনাদের কাছে এছি কি চাপ চিকার শহর বানিয়েছেন গো বাবুরা রোদ পড়লে জোছনা লাগলে মনে হয় কালকে ওটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি এখান লম্বা খলাস মনের উনোনে ভাতের হাঁড়ি হা হয়েছে খেদে চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই কিন্তু চলে ফুটছে টক লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি যখন যেমন বললেন নেচে নেচে হত পয়সা দিবেননি লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন নিজের করাতে নিজেকে করে আবার ঝুড়ে দেখালুম আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাবারুম গরম অমলেট বাঁচা বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর সোনার মেডেল দিবেননি বাবু কইরা সেই লংটো বেলা থাকে বড় শোক ঘড়ে ফিরবো বুকে শোনাড় মেটেಳ್ তানিয়ে আর 부বা চা দের মুখে ফটকা পাসতুলর হাসি ফুটিয়া বলবো দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গো যাবে चंदन গন্ধ হবন सुनार में डाल धन्यवाद